হে গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের রিকোয়েস্টে। আর ভাবলাম যে অনেক ঘাটাঘাটি করে খোঁজাখুঁজি করে কমেন্টস বক্স, তো ভাবলাম এই চ্যালেঞ্জটা আমাকে অনেক দিন আগে, না এটা অনেক দিন আগে নেই, 2-3 দিন আগে একটা বন্ধু আমায় করেছে। তো ভাবলাম চলো আজকে সেই বন্ধুর কথা রাখা যাক। তো চ্যালেঞ্জটা কী চ্যালেঞ্জ? তো চ্যালেঞ্জটা হচ্ছে কাফিং অ্যান্ড স্পিটিং চ্যালেঞ্জ। তো তোমাদের রিকোয়েস্টে চ্যালেঞ্জটা আমি করতে চলেছি। তো চলো তোমরা দেখতে থাকো আর মজা নাও, আর কমেন্টসের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও বা ভিডিওটা কেমন হলো, ভালো হলো না খারাপ হলো, তোমাদের ঠিকঠাক লাগলো কিনা অবশ্যই জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। A few moments later. তো আমি দেখো পরিষ্কার একটা কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, একদম পরিষ্কার। আর এবার আমি ফেলবো আর তোমাদের দেখাবো। তো চলো। তো দেখো বেশ অনেকটাই হয়েছে আজকে, অন্য দিনের তুলনায় আজকে বেশ অনেক। समझ रहे हो आप? समझ रहे हो? তো চলো আবার খানিক্ষণ করি।
তো আমি আমার চ্যালেঞ্জ কমপ্লিট করেছি আর তোমরা দেখতেই পেলে। আর এই দেখো আজকে অনেকটা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, আজকে অনেকটা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও। ভিডিও তোমরা অনেকে দেখছো, অনেকে কমেন্টস করছো, কিন্তু লাইক কিন্তু খুব কম পড়ছে। তো ভিডিওটা দেখার আগে সবসময় একটা লাইক দিয়ে নিও। আর যারা আমার পরিবারের নতুন ভিডিও দেখে চলে যাচ্ছ, প্লিজ চলে যেও না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো, কাস্তে কাস্তে গলা আটকে আছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সবার কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে নেক্সট দিন। অপেক্ষায় থেকো তার জন্য। তাহলে চলো আজকের মতন টাটা, বাই অ্যান্ড গুড নাইট।